এখানে একটু গাঁথা ভিজাবো। এ বাবা, মনে হচ্ছে আমার একটা বাসায় ফ্রিজ আছে, ফ্রিজ থেকে আমি ঠান্ডা পানি বের করে খাচ্ছি, এরকম একটা ফিলিং। আসলে এখানে এসে মানে এই দৃশ্যটা উপভোগ না করলে, এখানে দাঁড়ায়া ওই বাতাসটা গায়ে না মাখালে আসলে বোঝা যায় না আমাদের রাঙ্গামাটি, আমাদের পাহাড় কত সুন্দর। এইটা এক ধরনের গেট, বাঁশ দিয়ে বানানো। এদিক দিয়ে হচ্ছে একটা দড়ি আর একটা গাছ দিয়ে টানা দেয়া। যে আপনারা দেখেন, জীবনে মাঝে মধ্যে আসলে এরকম জায়গায় ঘোরাও দরকার আছে। হচ্ছে মামার বাড়ি মধুরহারি, প্রায় 3 গুণা রাস্তা হাঁটার পরে মামার বাড়িতে। দোসর বাজার ঘুরা শেষ, এখন মামার বাড়ি যাব। এখান দিয়ে হেঁটে যাওয়া লাগবে প্রায় 2 ঘন্টার মতো। নৌকা দিয়ে পারাপার হইতে, আবার নৌকা দিয়ে পার হুন্দিগুড়ি হুন্দি ওপর নদী। আপনারা সেই ময়মনসিং থেকে এখানে আসেন? এখানে আমার মামার বাড়ি তো, এই জন্য আসছি বেড়াইতে। বেড়াইতে মামার বাড়ি এখানে হচ্ছে। হ্যাঁ অনেক দূর বাড়ি গো। হ্যাঁ অনেক দূর। করে গুমজার নিশাকা বাজার যাতে আয়। এতক্ষণ আমরা বাজারে ছিলাম, বাজার থেকে আমরা নৌকা দিয়ে পার হইলাম। নৌকা দিয়ে পার হয়ে ওই যে দেখেন বাজারটা দেখা যাচ্ছে। এখন আমরা হাঁটতেছি। এটা হচ্ছে হেলিপ্যাড বলে। এখানে হেলিকপ্টার দিয়ে ওই ক্যাম্পের চাল ডাল বিভিন্ন রসদ সামগ্রী নিয়ে আসে আর কি। এখানে মূলত হেলিকপ্টার ল্যান্ড করে, কারণ এত প্রত্যন্ত অঞ্চল, এখানে বোট দিয়ে আসা নেওয়া আসা করা খুব টাফ। এখানে ক্যাম্পের যা কিছু নিয়ে আসে সব হেলিকপ্টার দিয়ে নিয়ে আসে। এখানে হেলিপ্যাড, ওই যে ওইখানে ক্যাম্প দেখা যাচ্ছে। অনেক অনেক সুন্দর জায়গা। হেলিপ্যাডগুলো সচরাচর একদম পাহাড়ের উঁচুতে হয়। এটাও পাহাড়ের উঁচুতে একদম হেলিপ্যাড। উফ, এই কড়া রৌদ্রে হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ হয়ে গেছে। সামনে একটা ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছি। ঝর্ণা না, মনে হয় এটা একটা পাহাড়ি ছড়ি বলে আর কি, পাহাড়ি ছড়া। ও দেখেন আপনারা, আসলে এই কড়া রৌদ্রে হাঁটার পরে এরকম যদি কোনো পানি পাওয়া যায় অনেক ভালো লাগে। পাহাড়ে আপনি অনেক বড় বড় পাহাড় দেখবেন, পাহাড়ের ঢালু যখন নামবেন নিচে এরকম অনেকগুলো ছড়ি দেখতে পাবেন। এটাও এক ধরনের একটা অনেক পিচ্ছিল, এখন যেহেতু বর্ষা একটু আস্তে আস্তে করে যাব। হেলাং যে বাড়ি হিন্দি আচ্ছা, ও শান্তি। এই শরীরগুলা এইগুলোর আরেকটা সুবিধা হচ্ছে, এগুলো অনেকটা খাওয়ার পানি আর কি, মানে খাওয়া যায় এই পানিগুলা, কারণ এগুলো একদম পাহাড় থেকে নামে তো। এগুলো খুবই স্বচ্ছ এবং পরিষ্কার।
মনে হচ্ছে আমার একটা বাসায় ফ্রিজ আছে, ফ্রিজ থেকে আমি ঠান্ডা পানি বের করে খাচ্ছি, এরকম একটা ফিলিংস। পুরো শরীর এবং মাথা ভিজাই নিলাম, কারণ এখান থেকে আমাদের আরও অনেক দূরে হাঁটতে হবে, অনেক রোদ সামনে। তো মাথার ভিজে নিয়ে একটাই সুবিধা হলো, আমার রোদ এখন খুব বেশি লাগবে না গায়ে। হেলাং ইন্ডিয়া যাও। ও আজকে আমার সবার সঙ্গী হচ্ছে আমার ভাই, ছোট ভাই পহেল চাকমা। আমার সাথে আরও আছে হেলাং চাকমা। ও আসলে এই রাস্তাটা চিনে, আমরা তো আসলে চিনি না সচরাচর, আমরাই এরকম রাস্তায় চলাচল করা ইউজ তো না। হেলাং হিন্দি সাকারি আদি পারো তাই তুই সব সময় আদা চিন দি। ও আচ্ছা, যেও না না পথে হাঁটতে হাঁটতে একটা আম গাছ পেলাম, খুব খিদা লাগতেছে। দেখি আমটা মোটামুটি ভালোই মিষ্টি। ভালোই মিষ্টি আছে। তবে এখানে এসে আমার যে জিনিসটা দেখে খুবই ভালো লাগতেছে, পাহাড়িরা এখন আগে শুধু জুম চাষ, মানে জুমে যে ধান চাষ করে এটার উপরে একটা নির্ভরশীল ছিল। তো এখন আমি যেটা খেয়াল করলাম, এখানে ম্যাক্সিমাম এখন বাগান বাগিচা করে। এখানে আমি একটা পাহাড় উঠলাম, দেন পাহাড় উঠার পরে একটা বাগান আমার মানে যেতে যেতে পড়লো আর কি। এখানে দেখলাম আম বাগান, আম গাছ, আর হচ্ছে কাজু বাদাম। মানে কাজু বাদামও চাষ করতেছে, আম গাছও চাষ করতেছে। তো এগুলো খুবই ভালো। এখন বাগান করলে তো বাগান থেকে অনেক ভালো একটা ইনকাম হবে, একটা ফিক্সড একটা ইনকাম আছে, প্লাস নিজেও স্বাবলম্বী হতে পারতেছে। আর এখানে দেখেন, এখানে লিচু গাছও দেখা যাচ্ছে। এভাবে বাগানের প্রতি যদি নির্ভরশীল হয় মনে হয় খুবই ভালো। দুই ঘন্টা হাঁটার পরে একটা ভিউ পেলাম। এই ভিউটার জন্য আসলে এতক্ষণ আমি হাঁটতেছি। দেখেন এখান থেকেই দেখা যাচ্ছে একদম ভরপুর পুরা ভিউটা। এই যে রাস্তা, এই একদম নিচে এগুলো হলুদ লাগানো হয়েছে, এখানে কাজ করতেছে দেখা যাচ্ছে অল্প অল্প। তারপরে এখানে এই পাহাড়ে কেউ একজন মালিক, ওই পাহাড় কেউ একজন মালিক, ওই পাহাড়ে কেউ জুম চাষ করে, হলুদ চাষ করে। মানে এখান থেকে পাহাড়গুলো গুণা যায়,
মনে হয় একটা পাহাড়, দুইটা পাহাড়, তিনটা পাহাড়, চারটা পাহাড় করে গোনা যায়। আর এদিক থেকে যে বাতাসটা আসতেছে আসলে এখানে এসে মানে এই দৃশ্যটা উপভোগ না করলে, এখানে দাঁড়ায়া ওই বাতাসটা গায়ে না মাখালে আসলে বোঝা যায় না আমাদের রাঙ্গামাটি, আমাদের পাহাড় কত সুন্দর। এদিক থেকে আরেকটু আমি ভিডিও নেওয়ার চেষ্টা করবো। দেখেন এখান থেকে যদি ওই দূরে মেঘ দেখা যাচ্ছে, এই মেঘগুলো মনে হচ্ছে পাহাড়ের সাথে একদম লাগানো। মনে হয় পাহাড় থেকেই মেঘ ধরা যাবে। নিচে একটু এখানে যারা বসবাস করে, এখানে হচ্ছে এই এই জুমের মালিকের এখানে বাড়ি। এখান দিয়ে হেঁটে আপনার ওই একদম নিচ থেকে পানি সংগ্রহ করে। আপনারা দেখেন ওদের লাইফস্টাইল, ওদের জীবনগুলো কত কঠিন। ওই যে ওইখানে একটা জুমঘর, ওইখানে একটা জুমঘর, দুইটা জুমঘরের ওরা এখান থেকে এসে পানি নিয়ে যায়। আপনারা দেখেন আসলে তো এটা একটা ছোট একটা ছড়ি বলে আর কি। একবার দেখেন আপনারা ওদের লাইফগুলো আসলে কত কঠিন। এখানে বসবাস করতে গেলে, বাঁচতে গেলে আসলে সংগ্রাম করা লাগে, অনেক বেশি সংগ্রাম। ইনাং তো নাগান ইনাং তো নাগান inang tunagan oh iya. Sota sih sipsun sota. Cek kuah ya hanan tani dete. হাতে হাতে আরেকটা চোখে পড়লো কাজু বাদামের বাগান। কাজু বাদামের বাগান, এখানে প্রায় 1000 খানিক কাজু বাদামের চারা লাগানো হয়েছে। আর যখন কাজু বাদামের সিজন আসবে এখানে মোটামুটি কাজু বাদামেরা সংগ্রহ করতে পারবে। মোটামুটি গাছগুলো অনেক বড় হয়ে গেছে। আগে এগুলোতে এই জায়গায় আগে জুন চাষ করা হতো, এখন এরা কাজু বাদামের চাষ করেছে। ভালোই লাগতেছে দেখতে। এইটা এক ধরনের গেট, বাঁশ দিয়ে বানানো। এদিক দিয়ে হচ্ছে একটা দড়ি আর একটা গাছ দিয়ে টানা দেয়া, যে আপনারা দেখেন এই খোলা যায়, অটো আটকানো যায়। খুব সুন্দর করে করছে এটা। হাঁটতে হাঁটতে আরেকটা পানির শব্দ শুনতেছি। ও এখানে তো আরেকটা বড় নদী দেখা যাচ্ছে। এই পাহাড়ে হাঁটতে এসে আপনার এরকম নদী পাওয়া মানে একটা এসি রুম খুঁজে পাওয়া। এখানে একটু গাঁথা ভিজাবো। এ বাবা, প্রত্যেক পাহাড়ি রাস্তায় হাঁটা মানেই অনেক বড় সবসময় বিপদ।
বিপদের সম্মুখীন হব। পাতা মনে হয় একটু মচকাই গেছে আমার। ও শান্তি টেঙা নিতে তোতে কারা যায়। ঠান্ডা ঠান্ডা সরাত তো নেই ঠান্ডা ও তো হ্যাঁ মামুর তো হুদ জ্বালতে পারো দা স্যান্ডেল আনি হুইলেছি তুই গারা যাব না এবার মই নি দেখ ইয়ে হেলাঙ্গি ফারে ফারে দিয়ে বঙ্গে জীবনে মাঝে মধ্যে আসলে এরকম জায়গায় ঘোরা দরকার আছে। ভালোই লাগতেছে। এদিকে সামনে নদী, নদীর পারে পারে হাঁটতেছি। ও বানাবা দুলু ইয়ে নহ'লে ঠেঙানি খাবা যাব বাইলামি অনে আর বেললে তো এবারে বন্ধু তো চলিব তো আইনি জম্মা না আনলো তো ওই হুন্দি দিয়ে দে এলাং ইন্দি না হইতে ওই দি ওই এলাং ফারা ফারা জি হচ্ছি ওলা রাস্তাগুলো দেখেন কি অবস্থা। হাত কথা সোরা আনছু গেছি এ হয় মা বাড়ি যে সোরা শুন কাকা গাদন দেব দে এই গাদানার ভাত সত্য ছড়িয়ে দে গোসল করে মনে হচ্ছে এখানে মানুষের জীবন আসলে এখানে অনেক কঠিন। সব থেকে এখানে যন্ত্রণাটা হচ্ছে পানির যন্ত্রণা। যখন চৈত্র গরম পড়বে, চৈত্রের গরম, ওই সময়ে পানিও পাওয়া যায় না ঠিকমতো। গোসল করার পানি তো দূরে, খাওয়ার পানিটা পর্যন্ত ঠিকমতো পাওয়া যায় না। এখানে সব থেকে পানির অভাবটা বেশি। itu lagan lagi kan. হচ্ছে মামার বাড়ি মধুরহারি, প্রায় 3 গুণা রাস্তা হাঁটার পরে মামার বাড়িতে। এই যে তপপাতা দিয়ে কাঁকড়া রান্না, সেই মজা একমাত্র আমরা জানি।
উফ জুনান কি করতে হ্যাঁ দুলো না না মানে দে Sinod. Sinod. দে কাদুল দুল না কমে তালে Sinod. বাহ না হয় দিয়া তাই তো না তাই দি হ্যাঁ ইয়ে তো মাল গুদাম এটা এটা হচ্ছে মাল গুদাম এখান থেকে পুরো পাহাড়ের ভিউটা দেখা যাচ্ছে এখানে বাস বাগান সৌর বিদ্যুতের হালকা একটু এসির হাওয়া জুনা নিসা কই তোরা হি আনি দং গেছা চিপসো তো চিপসো সব পাইছো যাচ্ছিও তাই আর হি ইউন হি জালমুড়ি Siyon jalmuri. ও আচ্ছা তাই দুলছি তুই হ্যাঁ Oh, ya bayo. ও ও ইয়ো দুলি থাকছি ও বিলি বইরা যায় ও নিসা হেলা ওই জুনার মরে কাছে সাবে দে